তো বন্ধুরা, মিঠুর সঙ্গে কয়েকটা দিন আমি কিভাবে কাটিয়েছি। নমস্কার, আমার এই প্ল্যাটফর্মে আমার বন্ধুদের জানাই আমি হ্যাপি নিউ ইয়ার। তো আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন সারা বছর ভালোভাবে কাটাতে পারি। আর যেসব বন্ধুরা আমার প্রথম থেকে আমার সঙ্গে আছো সেই সব বন্ধুদের আমি জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পাশে থেকেও এইভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আর তোমরা কিন্তু আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করে দাও। আর আমার যে বছরের শেষে যে কয়েকটা দিন আমি কিভাবে কাটিয়েছি, তো এই নিয়েই আজকের আমার ভিডিওটি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি আমার দেখতে থাকো। এই কয়েকটা দিন আমি কিভাবে কাটাই, মিঠুদের সঙ্গে কিভাবে কাটিয়েছি। এই যে দেখো, তোমরা দেখেছিলে আগে কতটা তেঁতুল ছিল, এই যে তেঁতুলগুলো খেয়ে খেয়ে তেঁতুলের এই অবস্থা করে দিয়েছে। তেঁতুল খেতে মিঠু আর বিট্টু দুজনের কিন্তু খুব পছন্দ। যা বিট্টু খাবি, যা, ও খাবে। আর এই যে এখানে ভাত রেখে দিয়েছে, একটুখানি ভাত খেয়েছে। আর যদি খায় তাহলে খেয়ে নেবে। আসছি বিট্টু, চলো, যেতে যেতে তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হবে। হয়ে গেল। জল খেয়ে নাও, জল আছে না? হ্যাঁ, নিয়ে এলাম, ওই নলকূপ থেকে নিয়ে আসি।
পারমিতা পারমিতার আমাদের কাজের দায়িত্ব আছে অনেক, পারমিতার কাজের দায়িত্ব আছে অনেক, সব জিনিস ভিতরে থাকলেও কি না থাকলে সব দেখে। স্ট্যাচু করে রেখে দিচ্ছে, কে স্ট্যাচু করে দিয়েছি সেদিকে কর, ঠিক করে ই বাবা গোটায় ভাড়াই লিজে তোরা স্ট্যাচু দিয়েছিস তুই নাকি? চল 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 রাস্তায় খেলে খেলে যাচ্ছি, চল তুই ওই রাস্তাকে দিয়ে চল। বাইরে যাবি মিঠু? হ্যাঁ রে চ বাইরে যাবি, আয় মিঠু বাইরে যাবি? তখন থেকে দেখছি উড়ছে উড়ছে, চলো বাইরে যাবে চলো। বাইরে যাবে, এই দেখ বাইরে যাবার ইচ্ছেই নেই, ইচ্ছে নাই। হ্যাঁ বাবু বিট্টু চলো, বিট্টু এই বিট্টু দেখ, বিট্টু কোথায় আছে দেখ, এ বিট্টু নাম নাম, পড়ে যাবে রে বিট্টু, কি করেছিস? চল এই দেখো বিট্টু, এই দেখো বিট্টু, এই যে এখানে কে আছে, বিট্টু না মিঠু? এটা মিঠু, মিঠু না এটা বিট্টু নাকি, বিট্টু না মিঠু? এটা হচ্ছে আমাদের বিট্টু, এই বিট্টু উড়ো বিট্টু উড়ো বিট্টু, এই দেখো আমাদের বিট্টু উঠতে শিখে গেছে, এই দেখো এই দেখো, চলো বিট্টু, হ্যাঁ বিট্টু বিট্টু দেখো তখন চলে আসছে, এই দেখো চলে এসছে মিঠু মিঠু, এই দেখো মিঠু সোনা মিঠু, মিঠু দেখো কোথায় উঠে গিয়েছে, দেখো তুই যাবি এদিকে, যাবে না মিঠু, আয় মিঠু আয় মিঠু, মিঠু সোনা মিঠুলে, দেখো মিঠুকে পেয়েছে, মিঠু চল না চল দুধ বিস্কুট খাবি, আয় এই মিঠু চল। তো বন্ধুরা রাখছি, এদের খাওয়ার সময় হয়ে গেছে, এদের জন্য তো বন্ধুরা আমি যে অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম সেটারও তোমাদের একটু ঝলক আমি দেখিয়ে দিচ্ছি, আর চলো তোমাদের আমি আমার ছেলেকে একটু দেখিয়ে দেব, এই যে আমার ছেলে এটা হচ্ছে ক্যামেরা নিয়ে আছে, তো চলো। আর আমি তোমাদের আমার ছেলে আসার সেটা বলতে ভুলে গিয়েছিলাম, আগের যে তোমরা অযোধ্যা পাহাড়ের ভিডিও দেখেছো সেটাতে, এই জন্যই আমি কিন্তু এখন তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই যে মিঠু বিট্টু রোদে দেওয়া আছে, কি রে চলে যাবিস? তো বন্ধুরা চান করে আমি চলে এসেছি, মিঠু বাইরে আছে, আর এই যে এবার আমি রান্না করে নেব, এই বাঁধাকপি ডাল হয়ে গেছে, এই যে মসুর ডাল, আর এইখানে চাটনি বসা আছে, আর এখানে তো ভাত হয়ে গেছে, এই যে দেখো
তো চলো আমি রান্না শুরু করি। চলো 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 আমার সোনা বাইরে যাবে, সোনা আমার বাইরে যাবে। হ্যাঁ চলো, এই যে মিঠু সোনা। উমা বান্দর এসছে নাকি? ও মা অনেক বান্দর এসছে মিঠু। এই দেখো, এই দেখো মিঠু কত বান্দর এসে গেছে। তোমাকে তো আর রাখাই যাবে না রে সোনা। বান্দর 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 বান্দর, দেখো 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 দেখো। ও মা বান্দর চলে এসছে রে। ও মা চলে এসছে। আমার সোনা থাকতে পারবে না, সোনা আমার থাকতে পারবে না। এই যে অনেক বান্দর চলে এসছে। বলো মিঠু, বাবারে অনেক বান্দর এসছে। চলো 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 সোনা, চলো সোনা চলো, চলো সোনা চলো। অনেক বান্দর চলে এসছে। বলো হ্যাঁ, বাবারে অনেক বান্দর চলে এসছে। গেট লাগাই। আমার সোনা, বাহ কত বান্দর চলে এসছে দেখো। অনেক বান্দর চলে এসছে। বাবারে আমার কত বান্দর আসে গো, আমার কত বান্দর আসে। চলো চলো, আমার কিছু কাজ আছে আমি করি, তুমি মটরশুঁটিগুলো খাবো। এই দেখো, এই যে মিঠু সোনা কত বান্দর। হ্যাঁ কত বান্দর চলে আসছে। ও বাবা কি আনন্দ, এক চামচ পেয়েছে। মিঠু, এই বিট্টু তুই আসবি? আয়। এই যে আরো একজন নেমে গেছে। বিট্টু আয়, আয় বিট্টু আয়। এই চামচ, চামচের জন্য কাড়াকাড়ি। এই চল মটরশুঁটি খাবি।
দাঁড়া, দরজাটা খুলছি, দেখবি? দাঁড়া। ওই মিঠু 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 মিঠু। একটু খুলে দিয়েছি। হ্যাঁ, দেখো অনেক বান্দর এসছে মিঠু, যাও না। হ্যাঁ হ্যাঁ, যাও না, অনেক বান্দর এসছে, যাবে না। হ্যাঁ চলো। মা, আমার কত বান্দর এসে গেছে গো, অনেক বান্দর। মিঠু যাবে না মিঠু? হ্যাঁ মিঠু, কত বান্দর এসছে। হ্যাঁ, বাবালি আমার ছোনাটুলি, দেখা দেখ কত এখানে বান্দর বসে আছে। এই দেখ, এই যে বিট্টুকে আমি একটু রেখে দিলাম। আমি যতক্ষণ থাকছি ততক্ষণ বিট্টুকে রেখে দেবো। কুল খাবি? কুল খাবি? চল কুল খা। হ্যাঁ মিঠু, কুল খাবে রে সোনা আমার। খাও না বাবু। হ্যাঁ চলো খা। আপেল খাবে? এই যে আপেলটা খেয়েছে। চলো, এই ছোট্ট ছোট্ট আপেলগুলো মিঠুদের খুব পছন্দের আপেল। এই আপেলগুলো খেতে কিন্তু ওরা খুব পছন্দ করে। চলো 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 চলো, দেখো দেখো মিঠু, চলো আপেল খা। হ্যাঁ, আমার মিঠু খুব ভালো, আপেল খায়। মিঠু আপেল খায়। মিঠু এতক্ষণ ধরে কিন্তু রোদ্রে ছিল, রোদ্রের থেকে এই নিয়ে এলাম। চলো, তোমাকে তো দেখছে, তো এখান থেকে তো দেখছে। তুমি মোবাইলের ভিতরে যাবে, মোবাইলের ভিতরে যাবে। এই তো, এই খাও খাও, চলো খাও। মিঠুর কিন্তু খুব রাগ হয়ে যায় কোনো কোনো সময়। মিঠু যা করবে মিঠুকে তাই করতে দিতে হবে। চলো মিঠু রান্না করব। তো চলো বন্ধুরা, মিঠু সোনা আমার আপেল খা, আর আমি তোমাদের দেখিয়ে দেবো আমি আজকে কি রান্না করছি। তো চলো একটু আমি রান্নাঘরে যাই। আর এই যে দেখো বিট্টু, বিট্টু আপেল খেয়ে কুল খেয়ে, আর এই যে। তো চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই, দেখি আজকে কি আমি রান্না করছি। খুব আজকে অনেক কাজ ছিল। এই যে এটা হচ্ছে বাঁধাকপি আলু, আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে আমি ভাত আমার 1 ফুট হয়ে গেছে। আর এই যে এখানে আমার রাখা আছে এই চারাপোনা মাছ। তো চলো একটু পরে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো মিঠু চলে এসছে এখানে আপেল খাওয়ার পর। এই যে তোমাদের কি হয়েছে? বিট্টু, বিট্টু চলে গেছে ড্রেসিং টেবিলে। আয় আয় করে নেবো। মিঠু আইসো না। হ্যাঁ আইসো না, চল করে আসছে। এই যে মিঠু আমার কাছে চলে এসছে। চলো মিঠু আমরা রান্না করবো, চলো। হ্যাঁ হ্যাঁ চলো রান্না করে যাই। মিঠু সোনা আমার রান্না করে, মিঠু সোনা আমার রান্না করে। নাকি মিঠু? আজ কি রান্না হবে রে মিঠু? কি খাবি মিঠু? কি খাবি বাবু? কি খাবি? কি খাওয়ার ইচ্ছা রে সোনা? বান্দর আসেনি, বান্দর আসেনি। এই যে আর বান্দরে আমাদের কি করেছে, এই মিঠু উড়ে চলে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও লাইট অফ করলে বেশি বুঝতে পারবে। এই যে দেখো বান্দরে কি করেছে, দেখো সব ফুটো করে দিয়েছে। এই যে
চলো মিঠু একটু কোলে লি বাবু সোনা, তোমাকে একটু কোলে লিব। তোমাকে লিব। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের সব ঘরে অনেক সুন্দর গন্ধ। এক বালতি কাঁচা হলুদ ধরেছিল, আর এই যে এতটা হয়েছে। হ্যাঁ চলো চান করবে তুমি, চলো আজকে মিঠুকে চান করাবো, কালকে বিয়াকে চান করাবো, বিট্টুকে। কারণ বাইরে রাখতে হয় একদিন একদিন করে, ওতে ঠান্ডা লাগবে না। এই মিঠু শোনা, চলো চলো খাও। মিঠু খাবে না? বাবুলে আমার ছোনা রে, ছোনা রে, ছোনা ছোনা ছোনা, খাও খাও। ও চান করার ইচ্ছে নেই, তাহলে এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, চলো। হ্যাঁ এই যে কুল খাও, চলো। মিঠু সোনা আয়নার কাছে ছিল না, ওখান থেকে আমি নিয়ে এসছি, এই জন্য মিঠুর এত রাগ। তো চলো, ও ড্রেসিং টেবিলে নিজের মুখ দেখবে, মুখ। আর এই যে তেঁতুল, তেঁতুল বীজ খাবে সোনা, আমার তেঁতুল বীজ খাবে। হ্যাঁ তেঁতুল বীজ খাবে, দেখো তেঁতুল বীজ খাবে সোনা মিঠু রে। চলো এই যে, আর এই যে আজকে গম, এই ভুট্টার যে ছোট ছোট দানা, এটা আজকে পাওয়া গেছে, তো এই দানাটা কিন্তু নিয়ে এসছি, ভুট্টা ভাঙা। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া গেল আজকে। চলো। ও তেঁতুল বীজ খাবে, তেঁতুল খাবে, চলো। আচ্ছা তুমি তেঁতুল খাও, তোমাকে চান করাবে একটু পরে। হ্যাঁ বিট্টু, এই বিট্টু, বিট্টু বিট্টু বিট্টু। ভাত আমার হয়ে গেছে। মিঠু চোনা, মিঠু চোনা, মিঠু চোনা, মিঠু চোনা। হয়ে গেছে, হয়ে গেছে। দেখো কত সুন্দর সোনার আমার চাল। চলো দাঁড়া বাবু দাঁড়া, একটু জলটা টানে যাক, টানে যাক। হ্যাঁ চল আস, এদিকে আসে, এদিকে আসে, রোদ রোদ আছে, এদিকে রোদ আছে বাবু, এদিকে রোদ আছে শোনো, এখানে থাকা, এখানে থাকা, এখানে থাকা। হ্যাঁ রোদ পাবে, দেখো। সোনা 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 আমার মিঠু সোনা, মিঠু সোনা রৌদ্রে থাকে, মিঠু সোনা রৌদ্রে থাকে, মিঠু সোনা।
আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো, প্লিজ তোমরা একটা লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর যেসব আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর যাতে তোমরা ভালো থেকো ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো আমরা সবাই সবার জন্য হাত মিলিয়ে চলি। বন্দে মাতরম, জয় হিন্দ।